আজ সারাদিন ঝুম বৃষ্টি। নিজেকে আর সামলাতে না পেরে ছাদে গেলাম। বেশ কিছুক্ষণ ভেজার পর চোখে পড়ল আমার মতোই বৃষ্টি ভেজা এক জোড়ো কাক। মনে হচ্ছিল আমার সাথে কোথাও তার একটা মিল আছে, আর সেই মিলটাই আপনাদের সাথে তুলে ধরলাম। বৃষ্টি ভেজা কাক। আমি বৃষ্টি ভেজা কাক। চোখের কোণের স্বপ্ন ভাঙা, কষ্টে জমা লোনা জলের চোরা বালু বৃষ্টিতে ধুয়ে যাক। আমি বৃষ্টি ভেজা কাক। ভালোবাসার প্রতিদানে অবহেলার প্রবাল দ্বীপে বৃষ্টি ধুয়ে যাক। মিথ্যে আশার মরীচিকা, ভ্রান্ত পথ ছুটে চলা, তোমায় পাবার স্বপ্ন যেমন কষ্ট জমে নিজের কাছেই থাক। আমি বৃষ্টি ভেজা কাক। অপবদের গ্লানিগুলো দূর আকাশে উড়বে যেদিন, রঙিন ডানা মেলে রইব না আর তোমার পথ চেয়ে। নতুন করে বাঁচব আমি কষ্টগুলো ভুলে। আমি বৃষ্টি ভেজা কাক, তুমি চিনলে না অদূর দূরে। ওই যে বলছিলাম, আজ আপনাদের বৃষ্টি ভেজা কাকের গল্প শোনাবো। একটা সময় পায়ে হেঁটে স্কুলে যেতে হতো। অনেক বই ছিল, কোনো ব্যাগ ছিল না। প্রতিদিন স্কুলে যেতাম। রোদ গরম ফাঁকি দিতাম না কখনোই। ঝড় বৃষ্টি বুঝতাম না। বই খাতা কলম গুছিয়ে নিতাম, হাতে ও ঘাড়ে পালা করে নিয়ে চলতাম। বামে ও ডানে বদল করলে আরাম লাগতো খুব। দুজন চারজন দল বেঁধে হাঁটতাম। কথা ও গল্প বলতে বলতে 1 কিলোমিটার দূরের স্কুলে পৌঁছে যেতাম। একদিন এভাবেই ফিরছিলাম, হঠাৎ আকাশে কালো মেঘ, বিজলির চিৎকার ঝলকানি দেখলেও এবং শোনানোর চেষ্টাও করলো। এমনকি ভাবতে না ভাবতে বৃষ্টি এসে গেল। দাঁড়াবার ঠাঁই নাই মাত্র ভিজতে লাগলাম। বই খাতা ভিজতে লাগলো। মায়া হলো চরম। কি করি জামা কাপড় খুলে বই খাতা স্পষ্ট করে একটু ঢাকলাম, বুকে চেপকে নিলাম। যাই হোক, জামার বাইরে হোক, বই খাতা বাঁচক। আর এভাবেই চোখের সামনে পড়েছিল একটি বৃষ্টি ভেজা কাক। সেই দুটি কাককে দেখে মনে হয়েছিল তারাও হয়তো কোনো একটা নিরাশ্রয় খুঁজছে এই বৃষ্টি থেকে বাঁচতে, আজকের এই কাকগুলারই মতো।